ভাই আপনি কখনো দেখছেন যে মাত্র ৫৫,০০০ টাকায় ২ টন এসি অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ অথেন্টিক প্রোডাক্ট? না ভাই দেখিনি কখনো। আজকে আপনার সেই চোখ ধাঁধানো অফারটা আমি দিয়ে দিলাম। এই যে 2 টন মিডিয়া এসিটা মাত্র ৫৫,০০০ টাকায়, মাত্র ৬৫,০০০ টাকায় 2 টন ইনভার্টার। চমক, কি চমক! যাদের কিনা শীতকালে একেবারে কম দামে এসির প্রয়োজন, শীতকালে না গরমকালে কম দামে এসির প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। 1 টন দেখাবো, 1.5 টন, 2 টন ইনভার্টার, ডুয়েল ইনভার্টার, সব ধরনের এসি কিন্তু দেখাবো একেবারে পানির দামে। কখনো দেখছেন যে হায়ারের মতো ব্র্যান্ডের এসি ৩৬,৯০০ টাকায় 1 টন পান? মাত্র ৩৬,৯০০ টাকায় সম্ভব। অফিশিয়াল কত? ৩৬,৯০০ টাকা। ৩৬,৯০০ মানে ৩৭,০০০ টাকা। আরে ভাই ৯০০ মাইনাস করে দেব, ৩৬এই দিয়ে দিব। ওকে, বরাবর ৩৬,০০০ টাকা হলে কিন্তু আপনি হায়ার। এটা দেখেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন একটু বলে নেন। ভাই হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে অফিশিয়াল ওয়ারেন্টি। এটা ইনভার্টারে থাকে 10 বছর কম্প্রেসার, আর হচ্ছে নন ইনভার্টার থাকে 5 বছর। আর এটা ফুললি মাদার্স কোম্পানি হায়ার থেকে ওয়ারেন্টি প্রোভাইড করবে এবং সেটা হোম সার্ভিস দিবে। আচ্ছা, ওকে, নাইস। এগুলা কি এসি ভাই? ভাই এটা মিডিয়া এসি, এটা কিন্তু সোল্ড আউট প্রোডাক্ট, এটা চলে যাবে। এগুলা সোল্ড আউট না, এগুলা হচ্ছে কুরিয়ারে চলে যাবে। যেগুলো প্যাকিং করে এগুলো কুরিয়ারে চলে যাবে, অলরেডি রেডি হবে। ভাই আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আবার দোতলাতে। আমরা এখানে যেটা হচ্ছে সোল্ড আউট হয় বা প্যাকেজিং এর কাজ হয় সেগুলো এখানে এনে রাখি। আমাদের হচ্ছে এখান থেকে প্রতিদিন 5 থেকে 7টা মিনিমাম এসি যায়, আর গরমের সময় আসলে আরো বেশি যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু আমরা সরাসরি একেবারে এসির গোডাউনে চলে আসি। আপনারা দেখেন এখানে কি পরিমাণে এসি আছে, মানে হায়ারের যতগুলো এসি আছে সবগুলো এসি আছে, শুধুমাত্র সেটাই না, আরো ব্র্যান্ডের এসি আছে। আমরা দেখাচ্ছি এক এক করে। যাদের কিনা শীতকালে একেবারে কম দামে এসির প্রয়োজন, শীতকালে না গরমকালে কম দামে এসির প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। 1 টন দেখাবো, 1.5 টন, 2 টন ইনভার্টার, ডুয়েল ইনভার্টার, সব ধরনের এসি কিন্তু দেখাবো একেবারে পানির দামে। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে আজকে আজলান মার্টের পক্ষ থেকে সোহাগ ভাই আছে। সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আই এম গুড। সো আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই। রমজান মাস সামনে, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে। আমাদেরকে একটু বলেন, আপনাদের কাছে যে এসি গুলো, এগুলা কি মানে অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবে নাকি আপনারা দিবেন? 100% অফিশিয়াল ওয়ারেন্টি। আজলান মার্ট ইলেকট্রনিক্স হচ্ছে হায়ার ব্র্যান্ড, গ্রি ব্র্যান্ড, মিডিয়া ব্র্যান্ড এবং ভিশন ব্র্যান্ড, এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর সরাসরি আপনারা? সরাসরি। আচ্ছা, ঠিক আছে, ওকে। তো আমাদেরকে একটু শুরুতে আপনি কোন এসিটা দেখাচ্ছেন? ভাই আজকে আমরা আমাদের একটা ন্যাশনাল ব্র্যান্ড হায়ার থেকে শুরু করে হায়ারের প্রোডাক্ট বিশ্বের 27টি কান্ট্রিতে অ্যাভেলেবেল একটি ন্যাশনাল ব্র্যান্ড, এবং বাংলাদেশে কিন্তু এটা এখন রাজত্ব করতেছে, পপুলারিটি অনেক বেশি। তো হায়ারের ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো অ্যাভেলেবেল, ক্লিন কুল, টার্বো কুল সবগুলাই। তো ভাই আমরা যদি ফার্স্টে 1 টন থেকে শুরু করি, এই মডেলটা দেখেন, এটা হচ্ছে মূলত 1 টন হায়ার এসি। ওকে, এটা হচ্ছে হায়ারের 1 টন। আপনার প্যাকেটটা দেখে রাখেন, মডেলটা দেখে রাখেন, আপনার ইউটিউবে রিভিউ দেখে নেবেন। এই যে HSU12K ফিক্স, এটা তো মডেল না? জি ভাই, ওইটাই মডেল। হ্যাঁ, এটা তাও আপডেটটা। আমি একটা কথা বলি শুনেন, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনোটা ডিসপ্লে করা নাই। ডিসপ্লে করার কারণ হচ্ছে এগুলো ইনটেক। আপনারা যখন নেবেন তখন ইনটেকটা একেবারে নতুন ওয়ারেন্টি গ্যারান্টি সহিত কিন্তু আপনারা পাবেন। আজলান মার্ট হচ্ছে হোলসেল প্রতিষ্ঠান, এখান থেকে হোলসেল প্রাইসে আপনি নেন, একদম ইনটেক প্রোডাক্ট নিয়ে যান। আচ্ছা, ওকে, হোলসেল প্রোডাক্ট নেবেন একেবারে ইনটেকে, মানে এক পিস নিলে এক পিস। ওকে, তো এটা প্রাইস কত টাকা দিচ্ছেন? আচ্ছা, চমক দিব। কখনো দেখছেন যে হায়ারের মতো ব্র্যান্ডের এসি ৩৬,৯০০ টাকায় 1 টন পান? মাত্র ৩৬,৯০০ টাকায় সম্ভব। অফিশিয়াল কত? ৩৬,৯০০ টাকা। ৩৬,৯০০ মানে ৩৭,০০০ টাকা। আরে ভাই ৯০০ মাইনাস করে দেব, ৩৬এই দিয়ে দিব। ওকে, বরাবর ৩৬,০০০ টাকা হলে কিন্তু আপনি হায়ার। এটা দেখেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন একটু বলে নেন। ভাই হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে অফিশিয়াল ওয়ারেন্টি। এটা ইনভার্টারে থাকে 10 বছর কম্প্রেসার, আর হচ্ছে নন ইনভার্টার থাকে 5 বছর। আর এটা ফুললি মাদার্স কোম্পানি হায়ার থেকে ওয়ারেন্টি প্রোভাইড করবে এবং সেটা হোম সার্ভিস দিবে। আচ্ছা, ওকে, নাইস। তারপর কোনটা দেখাচ্ছেন? ভাই এই যে 1.5 টনটা দেখেন, এটা হলো এটার 1.5 টন মডেল। হ্যাঁ, এটার এমআরপি যতই থাক ভাই, এটা কিন্তু আজকে আমি দিয়ে দেব মাত্র 46,900 টাকায়। 46,900 টাকা। জি ভাই, এটার এমআরপি কিন্তু তাহলে মিনিমাম 60,000 টাকার মতো হবে। হ্যাঁ, এটা পাবেন মাত্র 46,900। ভাই এটা বরাবর 46 করে দেন ভাই, 900 রাখেন। দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কুরিয়ার করে নিবে কিভাবে একটু বলেন তো? ভাই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্টাক্ট করে যোগাযোগ করুন। তো সরাসরি আমরা আপনার সাথে ডিল করে প্রোডাক্টটি কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করব। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি পেমেন্ট দিয়ে কোরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনি সরাসরি ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আপনি যে কোনো ওয়েতে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। ভাই একটা কথা আমাকে বলেন, এগুলো যেহেতু অরিজিনাল, কেউ যদি এগুলো ডুপ্লিকেট কপি বলে, বা যদি অনেকে বলতেই পারে ভাই, সেক্ষেত্রে তাদেরকে আপনি কি দিবেন? তাদের দেওয়া শাস্তি আমাদের জন্য গ্রহণযোগ্য। সে যদি এসি সব ফ্রি চাই দিয়ে দেবো, কেননা আজলান মার্ট হচ্ছে এই প্রোডাক্টের ডিস্ট্রিবিউটর কোম্পানি। সরাসরি কোম্পানি থেকে আজলান মার্টের ওয়ার হাউসে প্রোডাক্ট আসে, কোম্পানির ফ্যাক্টরি থেকে। মাঝখানে থার্ড পার্টি নেই, কোস্ট কম, এই কারণে সব থেকে কম প্রাইসে আজলান মার্ট ডিলারকে, সাব ডিলারকে, লোকাল দোকানকে প্রোডাক্ট দেয়। আর এটা ইমরান ব্লগসের অডিয়েন্সের জন্য গুড নিউজ যে আপনি ডিলার প্রাইসে খুচরা নিতে পারতেছেন। আচ্ছা, মানে হচ্ছে দোকানদাররা যেই দামে কিনে একটা কোম্পানি থেকে, আপনি চাইলে সেই দামেই এইখান থেকে গোডাউন থেকে নিতে পারবেন। ঠিক আছে। সো ভাই এখন আমরা 2 টনটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে 2 টন না? কখনো দেখছেন হায়ার ব্র্যান্ডের 2 টন এসি মাত্র 59,000 টাকায়?
টাকায়। 59000 টাকা। হ্যাঁ, হায়ারের অফিশিয়াল প্রোডাক্ট 2 টন এসি মাত্র 59000 টাকায় পারচেজ করবে আজলান মার্ট থেকে। আচ্ছা ওকে ওকে, নাইস, ভেরি নাইস। তো এই যে এটা মডেলটা হচ্ছে, এটা আপনারা একটু মডেলগুলো দেখে রাখেন, আপনারা ইউটিউবে গুগলে সার্চ করে রিভিউ দেখে নিতে পারেন। আসলে এসির সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিভিউ। আপনি রিভিউ ভালো পেলে তারপর কিন্তু নেবেন। 24K V224 ফিক্স। আপনারা যদি 2 টন এসি লাগে এটা স্ক্রিনশট মেরে রাখেন। এটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস কিন্তু অনেক বেশি, ওনারা দিচ্ছে আপনাদেরকে ডিলার প্রাইসে মাত্র কত 59000 টাকা, তাই তো? এটা হচ্ছে টার্বোকুল ভাই। এই রুমে আমরা না যাই, এখান থেকে দেখাই দিই, অন্ধকার তো, কিন্তু দেখেন এই যে ইনভার্টার গুলো আছে, ক্লিন পুল গুলো ইনভার্টার। হ্যাঁ, আবার ওই রুমে अवेलेबल আছে, আমি দেখাবো সবগুলো। তো প্রাইসটা এখান থেকে বলে দিই। হ্যাঁ হ্যাঁ শিওর। সো যারা কিনা আমি যাই, আপনি বলেন, অন্ধকার হলো আমি একটু দেখাই। সো যারা কিনা হায়ার ব্র্যান্ডের ইনভার্টার এসি চাই, তারা হায়ার ব্র্যান্ডের ইনভার্টার এসি 1 টন নিতে পারবে মাত্র 44900 টাকায়। ওকে। 1.5 টন মাত্র 59900 টাকায়। ওকে ওকে ভাই 2 টন দিয়ে দেবো 71900 টাকায়। ওকে, 2 টন হচ্ছে মাত্র 71900 টাকা। আর ভাই 70900 টাকা। আসুন 70900 টাকা ইনভার্টার অফিশিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা ওকে বন্ধুরা, আসলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের সাথে গোডাউনে আসছি। হ্যাঁ এই দেখেন ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনও আছে। হ্যাঁ, হায়ারের টিভি এসি ওয়াশিং মেশিন সবকিছু আছে। তো আমি আপনার অডিয়েন্সকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে নেক্সট ভিডিওটি অবশ্যই ওয়াশিং মেশিনের পেয়ে যাবে, যারা কিনা ওয়াশিং মেশিন পারচেজ করতে চাই। আর হিউজ পরিমাণ টিভির ভিডিও আছে কিন্তু ইমরান ব্লগসে আজলান মার্টের, সো আপনারা সবাই দেখে নিতে পারেন। আর ইমরান ভাই অবশ্যই ডেসক্রিপশনে তো একটা টিভি ভিডিও লিংক দিয়ে রাখছেন। জি জি জি, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওই লিংক দিয়ে রাখার। হ্যাঁ, তো আপনারা কিন্তু হায়ারের যে এসি গুলো সেগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের যে মডেল প্রয়োজন আপনারা শুধুমাত্র মডেলটা ওনাদেরকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি অমুক মডেল, অমুক ইনভার্টার, এইটা সেটা কিরকম কি, ওনাদেরকে জাস্ট আপনি রিকোয়ারমেন্ট বলবেন। জি ভাই, আসেন আমরা সাইডে রুম থেকে দেখি। ওকে, এখন এটা কিন্তু ওনাদের হচ্ছে একটা গোডাউন। দেখেন ওনাদের কাছে কি পরিমাণে টিভি আছে, এগুলো কিন্তু একেবারে সরাসরি গোডাউন থেকে। তো আমি একটু এই গোডাউন থেকে বের হই, আমরা একটু অন্য গোডাউনে গেলে আপনারা দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে আসলাম ওনাদের সেকেন্ড আরেকটা গোডাউনে। এই গোডাউনে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কি এসি ভাই? ভাই এটা মিডিয়া এসি, এটা কিন্তু সোল্ড আউট প্রোডাক্ট, এটা চলে যাবে। এগুলো সোল্ড আউট না, এগুলো হচ্ছে কুরিয়ারে চলে যাবে। যেগুলো প্যাকিং করে এগুলো কুরিয়ারে চলে যাবে, অলরেডি রেডি হচ্ছে। ভাই আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আবার দোতলাতে। আমরা এখানে যেটা হচ্ছে সোল্ড আউট হয় বা প্যাকেজিং এর কাজ হয় সেগুলো এখানে এনে রাখি। আমাদের হচ্ছে এখান থেকে প্রতিদিন 5 থেকে 7টা মিনিমাম এসি যায়, আর গরমের সময় আসলে আরো বেশি যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা একটু দেখি। এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হায়ারের এসি কিন্তু এইখানেও আছে, আর পাশাপাশি এখানে গ্রি এসি গুলো আছে, ঠিক আছে? গ্রি এসি অনেকে পছন্দ থাকে বাজেট কমের মধ্যে, এখানে মিডিয়া এসি গুলো আছে। আসলে ভাই গিরির গোডাউন ওই সাইডে, তবে এটা সোল্ড আউট এখানে আনে রাখা হয়েছে প্যাকেজিং এর জন্য। আমি আপনি দামগুলো বলে দেন আমাদেরকে। আগে মিডিয়ার দামটা বলি ভাই। হ্যাঁ শিওর শিওর। এই দেখেন মিডিয়া 1 টন এসি অফিশিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 35900 টাকায়। ওকে, মিডিয়া 1 টন এসি অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 35900 টাকা। ভাই 900 কেন, 35 করে দেন বরাবর। দিয়ে দিলাম। দিয়ে দিবেন দিয়ে দিলাম। মাত্র বরাবর 35000 টাকা দিয়ে দিছি আমি। আচ্ছা, আর সাথে গিফট দেব। সাথে গিফট কি গিফট থাকবে? প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ দিয়ে দেব এই রমজান মাসে এসি কিনলেই। ওকে ওকে ঠিক আছে। আপনারা কিন্তু এসির সাথে জায়নামাজ মানে হচ্ছে মনের সুখে নামাজ পড়তে পারবেন। এই যে 1.5 টন, এই যে 1.5 টন, এই যে 1.5 টন যারা নেবে, হ্যাঁ মিডিয়া 1.5 টন দেবে মাত্র 45900 টাকায়। ওকে, মিডিয়া 1.5 টন হচ্ছে মাত্র 45900 টাকা। হিউজ ডিসকাউন্ট, অনলি 45 না বরাবর 45 ভাই 900 টাকা। ভাই আপনি কখনো দেখছেন যে মাত্র 55000 টাকায় 2 টন এসি অফিশিয়াল ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ অথেন্টিক প্রোডাক্ট? না ভাই দেখিনি কখনো। আজকে আপনার সেই চোখ ধাঁধানো অফারটা আমি দিয়ে দিলাম। এই যে 2 টন মিডিয়া এসিটা মাত্র 55000 টাকায়। 2 টন? হ্যাঁ, যেখানে একটা 2 টন এসির দাম 70-80000 টাকা, 60000 টাকা হয়, সেখানে মিডিয়া ব্র্যান্ডের এই 2 টন এসিটা মাত্র 55900 টাকায় দিচ্ছে আজলান মার্ট। ওকে, প্রয়োজনে 900 মাইনাস করে দিবে, তাও 2 টন অফিশিয়াল ওয়ারেন্টি অথেন্টিক প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। ভাই এই দেখেন এখানে ইনভার্টারটা আছে, কিন্তু ভাই ওদিকে লাইট কম। আমরা লাইট কম, আমি তারপর একটু দেখাই দিই। আসলে অন্ধকার হলেও এই যে আপনারা একবার দেখেন ওনাদের কাছে আসলে এসির কি গোডাউন দেখছেন। মানে ভাই তো শরমে দেখায় না লাইট কম দেখে, বাট আমি তো চাই যে আপনারা একবার দেখেন, মন ভরে দেখেন যে আসলে আমি কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি। আপনারা তো অনেকে বুঝেন না, ঠিক আছে, যে আসলে আমরা যে পরিমাণ কষ্ট করি, যেগুলো আপনাদের জন্য খুঁজে খুঁজে এগুলো বের করি। হ্যাঁ, তাহলে ভাই আমি একটু মিডিয়া প্রাইসটা বলে দিই ইনভার্টারে। হ্যাঁ হ্যাঁ, যারা কিনা মিডিয়া 1 টন ইনভার্টার নিবে তারা মাত্র 41900 টাকায় নিতে পারবে। জি, মিডিয়া ইনভার্টার নিলে কত পাবে? মাত্র 41900 টাকায় 1 টন। 41900 টাকা 1 টন পাবে মিডিয়া ইনভার্টার। হ্যাঁ ভাই, মাত্র 55000 টাকায় 1.5 টন ইনভার্টার দেবো 55000 টাকায়। 55000 টাকা 1.5 টন ইনভার্টার। ভাই 2 টন ইনভার্টার মাত্র 65000 টাকা। 65000 টাকা মাত্র 65000 টাকায় 2 টন ইনভার্টার। চমক, কি চমক! অস্থির ব্যবস্থা। ইনভার্টার গুলো এগুলো কিন্তু ইনভার্টারের প্রাইস, ঠিক আছে? আর একটু আগে আমাদেরকে নন ইনভার্টার প্রাইস বলছিল 2 টন 55, কিন্তু এখানে হচ্ছে আপনার 1 টন ইনভার্টার হচ্ছে 55 আর হচ্ছে 2 টন ইনভার্টার হচ্ছে আপনার 65। ভাই এই যে দেখেন আমাদের এশিয়ার সবথেকে পপুলার প্রোডাক্ট গিরি अवेलेबल। সো গিরি নিয়ে বলে দিই, গিরির এই যে আপডেট মডেলগুলো NFA, পরে XPUB,
এনএফভি সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেটা প্রয়োজন ইনভার্টার নন ইনভার্টার সবগুলোই পাবে। যারা কিনা গিরির 1 টন এসি নিবে মাত্র 44,900 টাকায় 1 টন নিয়ে যাবে। আচ্ছা কত? 44,900 হ্যাঁ, টাকা। 44,900 টাকা। আপনি একটু এই সাইড থেকে ওই উপরেরটা দেখেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট। আর ভাই যারা কিনা গিরির হচ্ছে 1.5 টন নিবে 57,900 টাকায় দিয়ে দেবো। ওকে 57,900 টাকা। হ্যাঁ ভাই, 1.5 টন। 1.5 টন। আচ্ছা গ্রিড 1.5 টন হচ্ছে 57,900 টাকা। হ্যাঁ, আর গিরি কিন্তু আমাদের এশিয়ার সবথেকে পপুলার এসি। আচ্ছা আচ্ছা ওকে। আর ভাই এই যে 2 টন আছে এই ভিতরে, এই যে 2 টনটা আমরা একটু দেখি। আসলে ওনাদের কাছে এত পরিমাণে এসি, আপনি যখন আসবেন তখন আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই 2 টন যে নেবে 2 টন এসি আজকে মাত্র 68,900 টাকায় দেবো। আপনার ভিডিও দেখে আসলে ভাই 67,900। আচ্ছা 67,900 টাকা। এটা কি 2 টন গ্রি এসি? 2 টন গিরি এসি। আচ্ছা ওকে। আর যারা ইনভার্টার চাই, হ্যাঁ। যারা গিরি 1 টন ইনভার্টার চাই মাত্র 51,900 টাকায় নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে নাইস, বুঝতে পারছি, ভেরি নাইস। তো যাদের কিনা গ্রি গুলো দরকার, আচ্ছা গ্রি বাই ইনভার্টার গুলো কত? 2 টন 2 টন ইনভার্টার পড়বে মাত্র 78,900 টাকা। 78,900 টাকা। হ্যাঁ, যেটা কিন্তু প্রায় 90,000 টাকা প্লাস এমআরপি আছে। ওকে ওকে ঠিক আছে। 78,900 টাকা হলে কিন্তু আপনি গ্রি ইনভার্টার 2 টন 2 টন নিতে পারবেন। আর ভাই 1.5 টন গিরি ইনভার্টার কততে দেবো? 70 এ দেবো? কত? 70,000 এ দেবো। কোনটা গ্রি 1.5 টন? হ্যাঁ, ইনভার্টার 70 এ দেবো বলেন। 8 কমান ভাই। ভাই দাম তো 80 এর উপরে, আমি তো 70 ও বলে আচ্ছা দিছি। 80 এর উপরে, তাহলে হ্যাঁ তাইলে দেন, তাইলে ঠিক আছে। আর ভাই 67,900 আপনি কমাইতে বলছেন, এইটা 2,000 আপনার জন্য সম্মান, আর 1,000 আপনার অডিয়েন্সের জন্য সম্মান। মাত্র 67,900 টাকায় নিয়ে যাবে। ওকে ঠিক আছে, মাত্র 67,900 টাকা হলে আপনি গ্রি 1.5 টন ভাই এইটা ইনভার্টার দেখেন, নিতে পারবেন। এই যে দেখেন ওভেন, স্মার্ট ওভেন। হ্যাঁ, এই ওভেনের বিষয়ে ছোট্ট একটু বলি, স্মার্ট ওভেনে কি কি আছে। এটা মাইক্রো প্লাস কনভেকশন। মাইক্রোর কাজটা খাবার গরম এবং রান্না, কনভেকশনের কাজটা বেকিং আইটেমটা পারফেক্টলি তৈরি করে। কেক, গ্রিল, পিৎজা, কাবাব, পুডিং সব পারফেক্ট ভাবে তৈরি করবে। এই রমজান মাসে যারা নিজের হাতের ছোঁয়ায় ঘরোয়া পরিবেশে একটি মানসম্পন্ন ইফতার রেসিপি করতে চান, তারা স্মার্ট ওভেন গুলো পারচেজ করুন ধামাকা অফারে। আসেন কত টাকা ডিসকাউন্ট থাকে আমি দেখাই দিই। এই যে ওভেনটা দেখছেন, এটা হচ্ছে 30 লিটার মাইক্রো ওভেন, আপনার ভীষণ ব্র্যান্ডের। এইটার এমআরপি কিন্তু আছে 22,000 টাকা প্লাস। আচ্ছা এমআরপি 22,000 টাকা প্লাস, আপনারা দিচ্ছেন কত টাকা? এটা আমি মাত্র 17,000 টাকায় দিয়ে দিবানি। 17,000 টাকা অনলি? 17,000 টাকায় দিয়ে দিব। আচ্ছা ওকে, মাত্র আমি একটা এক্সাম্পল দেখাই দিলাম। আর তার মানে এইটাই যে আমি বলতে চাচ্ছি আপনি আজলান মার্টে আসবেন যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের জন্য। একই ছাদের নিচে সবকিছু আছে, টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন। আমি ভিডিওতে এক্সাম্পল বলে দিছি, তবে আজকের ভিডিওর মেন ফোকাস ছিল এসির উপরে। আচ্ছা এসির উপরে, ওকে নাইস, বুঝতে পারছি। যার এসি প্রয়োজন আজলান মার্টে আসুন, সবথেকে চিপ প্রাইসে এসি পারচেজ করুন। আর আজলান মার্ট প্রোডাক্ট পারচেজে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা দিচ্ছে, যেটার মাধ্যমে মান্থলি কিস্তিতে নিতে পারতেছেন। এমনকি আপনাকে দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ধামাকা অফার, ক্যাশ অন ডেলিভারি সুবিধা। সো আজলান মার্ট অথেন্টিক প্রোডাক্ট বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টে আপনাকে প্রোভাইড করবে। আজলান মার্টে আসার জন্য আপনি ইনভাইটেড, আসবেন, আজলান মার্ট থেকে ইফতার করে যাবেন। আচ্ছা সো সবাই ভালো থাকবেন। বলে দেন আমাদেরকে। আর লোকেশন ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। আচ্ছা আর যদি কেউ অর্ডার করে আপনাদের অনলাইন নম্বরে কল করে, সেটা কি সম্ভব? 100% স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রবাস থেকে যে ভাইয়ারা দেখছেন তাদের সুবিধার্থে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিডিও কল প্রোডাক্ট দেখে শতভাগ আস্থার সাথে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনার দেওয়া লোকেশনে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে যাবে। সো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।